নমস্কার, ফ্লাশ ডাব্লিউবিসিএস আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা পার্টিকুলার কোনো টপিক নিয়ে আলোচনা করব না। আজকের ভিডিওতে আমাদের টিম ফ্লাশ ডাব্লিউবিসিএস এর পক্ষ থেকে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট রয়েছে। বিশেষ করে যারা রিসেন্টলি বিভিন্ন এক্সামে পাস করেছেন, সেটা পিএসসি মিসলেনিয়াস 18 হতে পারে বা ডাব্লিউবিসিএস 19 হতে পারে বা অন্যান্য যে কোনো জব, বিশেষ করে সিজিএল হতে পারে বা অন্যান্য জব যারা সার্ভ করছেন অলরেডি, তাদের কাছে আমাদের টিমের পক্ষ থেকে একটা রিকোয়েস্ট রয়েছে। সেটা অবশ্যই পিএসসি ক্লার্কশিপ সংক্রান্ত। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। দেখা গেছে যে যারা রিসেন্টলি বিভিন্ন জবে সিলেক্ট হয়েছেন, তাদের অধিকাংশই পিএসসি ক্লার্কশিপে উইথ গুড র্যাঙ্ক তারা কিন্তু সিলেক্ট হয়েছেন মেরিট লিস্টে। তো আমি রিসেন্টলি আমার বেশ কিছু বন্ধুর সাথে কথা বলছিলাম যারা অলরেডি বিভিন্ন জবে সার্ভ করছেন। তো তাদের মধ্যে অনেকেই বলছিল তারা ক্লার্কশিপের টাইপিং টেস্টে অ্যাপিয়ার করবে টু প্রুভ দ্যাট তারা অনেকগুলো জবে সিলেক্ট হয়েছেন ফাইনাল লিস্টে, সেটা প্রুভ করার জন্য। অধিকাংশই যারা জব করছেন তাদের কি হয়, তারা যখনই জব করেন তাদের কম্পিউটারে অনেক কাজ করতে হয়। তো অটোমেটিকলি তাদের টাইপিং টেস্ট প্র্যাকটিস ছাড়াই পিএসসি যে রিকোয়ারমেন্ট 20টা ওয়ার্ড পার মিনিট, সেটা অটোমেটিকলি চলে আসে। তো তারা অ্যাপিয়ার করলে অধিকাংশ ক্ষেত্রেই তারা সিলেক্ট হয়ে যাবে। আর অধিকাংশই দেখা যাচ্ছে যে যারা সিলেক্ট হয়েছেন তাদের গুড র্যাঙ্ক রয়েছে। আমার বেশ কিছু বন্ধু রয়েছে যাদের একদম প্রথম পেজেই নাম রয়েছে। তো আমি কথা বলে যেটা বুঝতে পারলাম, অনেকেই হয়তো এরকম অ্যাপিয়ার করবেন টাইপিং টেস্টে, তারা কিন্তু জবে সিলেক্ট হয়ে যাবেন কিন্তু জয়েন করবেন না। কিন্তু দিন শেষে এটা প্রমাণ করার চেষ্টা করবেন যে হ্যাঁ, আমরা একাধিক জবে বা একবার তার থেকেও বেশি জবে আমরা ফাইনাল লিস্টে নাম তুলতে পেরেছি, আমি 3-4টে জব পেয়েছি। হ্যাঁ, অবশ্যই এটা প্রুভ করা সম্ভব যে হ্যাঁ, আমি 3-4টে সরকারি চাকরি ক্র্যাক করেছি ফাইনাল লিস্ট পর্যন্ত। কিন্তু আমার পক্ষ থেকে বা আমাদের ফ্লাশ ডাব্লিউবিসিএস এর পক্ষ থেকে একটাই রিমাইন্ডার দেওয়া আছে। সেটা হচ্ছে, দেখুন, আপনি আজকে অবশ্যই একটা ভালো জবে সার্ভ করছেন, কিন্তু আজ থেকে 2-1 বছর আগে আপনিও তো একটা ফেজের মধ্য দিয়ে গেছিলেন যেখানে আপনার কাছে কোনো জব ছিল না, আপনিও একটা প্রিপারেশন ফেজের মধ্যে ছিলেন। আপনি সেই সময় আপনাকে একবার দাঁড় করিয়ে ভেবে দেখুন যে বর্তমান সময়ে দাঁড়িয়ে একটা চাকরি পাওয়া কতটা টাফ। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি নিজেকে একটু আজ থেকে 2 বছর আগে বা 1.5 বছর আগে বা 1 বছর আগে একটু ভেবে দেখুন যে যখন আপনার হাতে কোনো জব ছিল না, আপনি প্রিপারেশন ফেজে ছিলেন, তখন আপনার মানসিক অবস্থাটা কী ছিল। দেখুন, আজকে আপনি যদি অ্যাপিয়ার করি অবশ্যই সিলেক্ট হয়ে যাব, কিন্তু দিন শেষে সিটটা কিন্তু নষ্ট হবে। আপনি জয়েন কিন্তু বলবো না, যেহেতু আমরা মোটামুটি একটা ভালো পোস্টে সার্ভ করছি। আমরা শুধুমাত্র নিজেদের প্রমাণ করার জন্য অ্যাপিয়ার করছি, কোনো চাকরির জন্য কিন্তু অ্যাপিয়ার করছি না। তাহলে যেটা দেখা যাচ্ছে যে সিটগুলো কিন্তু আলটিমেটলি নষ্ট হবে। এইরকম যদি পিএসসি মিসলেনিয়াসে রিসেন্টলি রেজাল্ট পাবলিশ হয়েছে, পিএসসি আইডিও ছিল, অন্যান্য এমভিআই ছিল, ডাব্লিউবিসিএস গ্রুপ এ বি আছে, সিডি থাকতে পারে, তার আগের যে জিনিসগুলো ছিল, এক্সামগুলো লোকে অ্যাপিয়ার করেছিল। তো তারা যদি অ্যাপিয়ার করে তো মোটামুটি ধরে নেওয়া যায় যে 200-300 বা তার থেকেও বেশি সিট কিন্তু নষ্ট হয়ে যাবে। তো তাহলে কিন্তু আমরা যদি অ্যাপিয়ার করি তাহলে যেটা দেখা যাচ্ছে যে 200-300 সিট নষ্ট হচ্ছে, তার মানে 200-300 বেকার ছেলের ফার্স্ট্রেশন লেভেলটা একবার ভেবে দেখুন। তো আমাদের ফ্লাশ ডাব্লিউবিসিএস টিমের পক্ষ থেকে একটা অনুরোধ রইল সবার কাছে, যারা অলরেডি বিভিন্ন জবে সার্ভ করছেন, ভালো পোস্টে সার্ভ করছেন, যাদের কলকাতা ওরিয়েন্টেড পোস্টিংয়ের দরকার নেই, হয়তো অনেকেই অন্যান্য পোস্টে সার্ভ করছে বা ট্রান্সফারেবল জব, সেই ক্ষেত্রে কলকাতায় আসতে চায়, ভালো র্যাঙ্ক রয়েছে, সেক্রেটারিয়েটে পেয়ে যাবে, তাদের কথাটা আলাদা, বাদই দিলাম। তারা যদি ফাইনালি পিএসসি ক্লার্কশিপে জয়েন করতে চায় তাহলে অবশ্যই টাইপিং টেস্টে অ্যাপিয়ার করতেই পারেন, কেন করবেন না। কিন্তু যারা জয়েন করবেন না শুধুমাত্র দিন শেষে আঙুলে গুনে দেখার জন্য যে আমরা ফাইনালি কতগুলো জবে সিলেক্ট হলাম, সেটার জন্য যদি অ্যাপিয়ার করে থাকেন তাহলে সেটা খুবই দুর্ভাগ্যজনক। আমাদের ফ্লাশ ডাব্লিউবিসিএস পক্ষ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো যে দয়া করে টাইপিং টেস্টে আমার মনে হয় নিজেকে আর প্রমাণ করার দরকার নেই। আপনারা আগেই নিজেদের প্রমাণ করেছেন, আপনারা যেহেতু ভালো পোস্টে সার্ভ করছেন। তো আমাদের টিমের পক্ষ থেকে অবশ্যই একটা অনুরোধ থাকলো আপনাদের কাছে, অ্যাপিয়ার করার দরকার নেই, আমার মনে হয় না দরকার আছে, বা আমাদের ফ্লাশ ডাব্লিউবিসিএস টিম মনে করে না যে কেবলমাত্র নিজেদের প্রমাণ করার জন্য একটা এক্সামে অ্যাপিয়ার করে আরও বেশ কিছু বলতে বেশ কিছু, সেটা 200-300 প্লাসই হবে। তার কারণ রিসেন্টলি মিসলেনিয়াসে যে রেজাল্ট পাবলিশ হয়েছে সেখানে প্রচুর ভ্যাকেন্সি ছিল। তো শুধুমাত্র নিজেদের প্রমাণ করার জন্য আমার মনে হয় না, বা
আমাদের টিমের মনে হয় না যে অ্যাপিয়ার করার প্রয়োজন আছে। অতএব অনুরোধ থাকলো আপনারা দয়া করে টাইপিং টেস্টে অ্যাপিয়ার করবেন না। অন্যান্য যারা আছে যারা এখনও সিলেক্টেড হয়নি, দিন গুনছে আঙুলে যে কবে তাদের ফাইনাল অ্যাপয়েন্টমেন্ট লেটারটা বাড়িতে আসবে, তাদেরকে সুযোগ করে দিন অবশ্যই। তাহলে তারা তাদের যে ফার্স্ট্রেশন লেভেলটা আছে সেটাকে কাটিয়ে উঠতে পারবে। নিঃসন্দেহে পিএসসি ক্লার্কশিপ একটা ভালো জব। আপনারা সবাই সবার পাশে না দাঁড়ালে সবাই মিলে তো এগিয়ে চলা সম্ভব নয়। আমাদের তো সবাইকে নিয়েই এগিয়ে যেতে হবে। আমরা শুধুমাত্র এগিয়ে গেলাম তাহলে তো ওভারঅল যে ডেভেলপমেন্টটা সেটা তো হচ্ছে না। সবাইকে নিয়ে যদি এগিয়ে যান তাহলেই কিন্তু সবার সাথে সবারই বিকাশ হয়। তো যাই হোক, আমাদের টিমের পক্ষ থেকে আপনাদের কাছে এটাই অনুরোধ থাকলো যে যারা অলরেডি ভালো পোস্টে সার্ভ করছেন বা যাদের সেক্রেটারিয়েট বা কলকাতা রিলেটেড পোস্টিংয়ের প্রয়োজন নেই, ফাইনালি যারা কেবলমাত্র নিজেদের পরখ করার জন্য টাইপিং টেস্টে যাবেন, তারা দয়া করে টাইপিং টেস্টে অ্যাপিয়ার করবেন না, অন্যান্যদের সুযোগ করে দিন। এটাই আমাদের টিমের পক্ষ থেকে আপনাদের সবার কাছে করজোড়ে অনুরোধ থাকলো। ঠিক আছে, আজকে আর এই বিষয়ে বিশেষ কিছু বলবো না। আর হ্যাঁ, চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের নিজস্ব যে মতামত রয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর আপনারা চাইলে আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে FlashWBCS অভিজিৎ মুখার্জি বলে, সেখানে আপনারা চাইলে জয়েন করতে পারেন। এবং আপনাদের কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে কোশ্চেন করতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনোযোগ দিয়ে সবাই টাইপিং টেস্টের জন্য প্রিপারেশন নিন। যাদের র্যাঙ্ক একটু পিছনের দিকে আছে তাদেরকেও হতাশ হওয়ার দরকার নেই, তারাও মনে প্রাণে চেষ্টা করুন যতটা সম্ভব তাদের টাইপিং টেস্টটাকে ইমপ্রুভ করুন। কেননা প্রথমের দিকে সবাই যে সিলেক্ট হবে এমন তো কোনো ব্যাপার নেই, অনেকেই হয়তো নেগলেক্ট করছে ব্যাপারটা। অতএব আপনার সুযোগ কিন্তু আসতেই পারে এবং আসলে যাতে হাতছাড়া না হয় তার জন্য কিন্তু প্র্যাকটিস করতে হয়। প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট। ওকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।